হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল খুদা পেট। খুদা পেটের আজকের আয়োজনে আছে চিকেন ভর্তা, স্পাইসি চিকেন ভর্তা। একদম হোটেল স্টাইলের চিকেন ভর্তাটা আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো চলুন তাহলে দেখা যাক আজকের চিকেন ভর্তা। এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 2 কাপ পানি। পানিটা যখন একবার বলক এসে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, হাফ টিস্পুন নুন এবং হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এগুলো ভালো করে পানির সঙ্গে মিশিয়ে নিতে লাগবে। তারপরে এখানে আমি দিয়ে দেব বোনলেস চিকেন। এখানে আমার চিকেন আছে 250 গ্রাম। চিকেনগুলো দিয়ে আরেকবার ভালোভাবে নেড়ে নেব। নিয়ে মিডিয়াম টু লো হিটে এটা রেখে দেব 10 মিনিট। যেহেতু এটা বোনলেস চিকেন, তো এটা 10 মিনিটের মধ্যে ভালোভাবে সফট হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, চিকেনটা পুরোপুরি সফট হয়ে গেছে। তো চিকেনগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো চিকেনগুলো তুলে নেবার পর এই চিকেনের যে পানিটা রয়েছে, যে স্টকটা রয়েছে, এটাকে ফেলবো না, এটা আমার রান্নায় ইউজ করব। চিকেনটা ঠান্ডা হয়ে যাবার পর তারপরে দেখুন আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এটা আমি হাতের সাহায্যেই করেছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাইচি আর ডালচিনি। তো এলাইচি আর ডালচিনিটাকে অল্প একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ, আদা, রসুন এবং লঙ্কা একসঙ্গে পেস্ট করেছিলাম ওটা। তো পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে গেলে এখানে দিয়ে দেব টমেটোটা দিয়েও ভালোভাবে কষাতে লাগবে। কষিয়ে যখন সাইড দিয়ে তেল বার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে, 2 টিস্পুন ধনের গুঁড়ো আর 2 টিস্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন সাইড দিয়ে আবার তেল বার হয়ে আসবে তখন দিয়ে দেবো এখানে চিকেনের যে ছোট ছোট টুকরো করে রেখেছিলাম ওগুলো। তো ওইগুলো দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এখানে অ্যাড করে দেবো যে চিকেন সিদ্ধ করবার সময় যে পানিটা রয়ে গেছিলো, ওই পানিটা দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি 10-12টা কাজু বাদাম, 2 টেবিল স্পুন দই আর 1 টিস্পুন পোস্তদানা দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে এবার আমি দিয়ে দিলাম ওই পেস্টটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে দেখুন সাইডে তেল বার হয়ে গেছে। এবারে মিক্সিং জারটা ধুয়ে আমি অল্প একটু এখানে পানি অ্যাড করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি রোস্টেড কাসুরি মেথি, একটু হাত দিয়ে মলচে দিচ্ছি। আর দিয়ে দেবো 1/4 টিস্পুন গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে এখানে লাস্টে দিয়ে দেবো একটা ডিম সিদ্ধ। এখানে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, ওইগুলো ছোট ছোট করে টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো বাটারটা দিয়ে একদম মিডিয়াম টু লো হিটে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট। এখানে হচ্ছে ফুলকো রুটি। আজকে চিকেন ভর্তাটা আমি পরিবেশন করেছি ফুলকো রুটি আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আপনাদের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল
আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাই। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো একটা নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।